আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটু বার্নপুরের উদ্দেশ্যে বাজার করতে যাব বলে, যেই না খালি অটো দেখলাম অমনি উঠে পড়লাম। দেখতে দেখতে পৌঁছে গেছি বাজারে। কিন্তু বিশ্বাস করো, এই বাজারের ভেতরে আমার মন বা বেহায়া চোখগুলো কিছুতেই টিকছিল না, কেননা রাস্তার সাইডে আমি এই ফুলের গাছগুলো দেখেছিলাম। সেই জন্য তো দেরি না করে এখানেই চলে এলাম। এটা কিন্তু কোনো নার্সারি ছিল না, রাস্তার সাইডে দাদাটা এই ফুলের চারাগুলো নিয়ে বসেছিল, তো সেখান থেকেই আমি কিছু চারা উঠিয়ে নিয়ে এলাম। কি কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাবো, আর আমার থেকে কত দাম নিয়েছে সেটাও বলবো। তো এই যে দেখতে পাচ্ছ, এই দেশি ভ্যারাইটির জবাটা পঞ্চমুখী বলতে পারো বা থোকা জবা, যাই হোক এর দাম নিয়েছিল আমার থেকে 50 টাকার মতো। আর এই দিকে রয়েছে দুটো দোপাটি ফুল আর দুটো গাঁদা ফুল। যদিও এই চারাগুলো আমি ফ্রিতেই পেয়েছি, দাদাকে একবার বলার পরেই আমাকে দিয়ে দিয়েছিল। তো গাঁদা চারাটা আর দোপাটি ফুলের চারাটা আমি বসিয়ে নিলাম, আর জবা গাছটা আমি অন্য আর একদিন বসাবো, সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখাবে পরের ভিডিওকে একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব। বাই বাই।